দেরি না করে শুরু করা যাক। আমাদের এখানে আমরা কিন্তু অলরেডি কানেক্টার্সের বেসিক নিয়ে আলোচনা করেছি। আজকে শুধুমাত্র আমরা সমাধান করব। প্রথমেই আছে আমাদের 2025 সালের বোর্ড প্রশ্ন, ঢাকা বোর্ড 2025। রুমা ইজ এ স্টুডেন্ট অফ ক্লাস 10। রুমা দশম শ্রেণীর একজন স্টুডেন্ট বা শিক্ষার্থী। ড্যাশ শি ইজ মেরিটোরিয়াস, শি নেভার টেক্স প্রাইড ইন হার মেরিট। দেখেন এখানে কিন্তু পুরো সেন্টেন্সে দুইটা ক্লজ আছে, এটা একটা ক্লজ, এটা একটা ক্লজ। শি ইজ মেরিটোরিয়াস, সে মেধাবী। শি নেভার টেক্স প্রাইড ইন হার মেরিট, সে কখনোই তার মেধার জন্য কোনো গর্ববোধ করে না, অর্থাৎ তার মধ্যে কোনো গাম্ভীর্যতা নেই। অর্থাৎ আমরা এখানে বলতে পারি যে সে যদিও মেধাবী তাও সে কি প্রাইড নেয় না। তাহলে আমরা এখানে দো বা অল দো ইউজ করতে পারি। শি ইজ হেল্পফুল টু অল, সে সবার প্রতি অনেক বেশি সাহায্যকারী। ড্যাশ এনি উইক স্টুডেন্ট কামস টু হার উইথ এনি প্রবলেম, শি ট্রাইস টু হেল্প হিম অর হার। অর্থাৎ স্টুডেন্ট যখন কোনো সমস্যা নিয়ে আসে তখন সে সমাধান করে দেয়। তাহলে যখন আসে তখন সমাধান করে, তাহলে এখানে আমরা বলতে পারি when any student comes to her with any problem, she tries to help him or her. She is respectful to the seniors, dash affectionate to the juniors. দেখেন সিনিয়রদের সম্মান করে, ছোটদের ভালোবাসে। তাহলে একই ধরনের তথ্য, সম্মান করে, ভালোবাসে, তাহলে এই ধরনের তথ্যকে আমরা অ্যান্ড দিয়ে কানেক্ট করতে পারি যে শি ইজ রেসপেক্টফুল টু দ্য সিনিয়র্স অ্যান্ড অ্যাফেকশনেট টু দ্য জুনিয়র্স। শি ইজ সিম্পল ইন বিহেভিয়ার, কিন্তু তার বিহেভিয়ার সিম্পল হলেও তার প্রিন্সিপাল, অর্থাৎ সে খুব ন্যায়বান। তাহলে আমরা এখানে বাট দিতে পারি, আবার চাইলে অ্যান্ডও দিতে পারি। বাট স্ট্রিক্ট ইন প্রিন্সিপাল অথবা অ্যান্ড স্ট্রিক্ট ইন প্রিন্সিপাল। ড্যাশ এভরিওয়ান লাভস হার, এবং এই জন্যই সবাই তাকে ভালোবাসে। তাহলে জন্য বোঝালে আমরা কি ইউজ করতে পারি? সো, দাস, দেয়ারফর, যেটা আপনার ভালো লাগে, সো ইউজ করলাম এখানে। আসেন 2 নম্বরটায় চলে যাই। বলছে নান ক্যান ডিনাই দ্য ইম্পর্টেন্স অফ ট্রি প্ল্যান্টেশন, ড্যাশ আওয়ার লাইফস ডিপেন্ডস অন ইট। কেউই আমরা গাছের গুরুত্বকে অস্বীকার করতে পারবো না। কেন পারবো না? কারণ আমাদের জীবন এটার উপর নির্ভরশীল। তাহলে যেখানে কারণ বলে দিয়েছে, কারণের পূর্বে বসে সিন্স অ্যাজ, বিকজ। আপনার যেটা ভালো লাগে ইউজ করতে পারেন সিন্স অ্যাজ অথবা বিকজ। কারণের আগে এই তিনটা বসে। ড্যাশ ইট ইজ আনফর্চুনেট দ্যাট উই আর কাটিং ডাউন ট্রিজ রেকলেসলি। গাছ গুরুত্বপূর্ণ, কিন্তু এটা খুবই দুর্ভাগ্যজনক যে আমরা অস্বাভাবিকভাবে গাছ কাটছি। তাহলে এখানে আসতে পারে বাট। এখানে বিটা বড় হাতের হবে কারণ বাক্যের শুরুতে শূন্যস্থান আছে। ড্যাশ ট্রিজ আর প্ল্যান্টেড, আওয়ার ল্যান্ড উইল বি ডেজার্টেড। আচ্ছা, গাছ যদি আমরা লাগাই তাহলে আমাদের দেশ মরুভূমি হবে নাকি না লাগালে হবে? যদি না লাগাই তাহলে হবে। তাহলে যদি না, আর বাংলা ইংলিশ হচ্ছে আনলেস। তাহলে আনলেস ট্রিজ আর প্ল্যান্টেড সুন আওয়ার ল্যান্ড উইল বি ডেজার্টেড। ওকে, এরপরে বলছে ড্যাশ দেয়ার উইল বি অ্যান অ্যাডভার্স সিচুয়েশন। ডেজার্ট মরুভূমি তো হবেই, তার পাশাপাশি অনেক বিপরীত প্রতিকূলতার সৃষ্টি হবে। তাহলে এখানে ডেজার্টের পাশাপাশি আর কি হবে? তাই অ্যান্ড দিতে পারি, অ্যান্ড দেয়ার উইল বি। আপনি এখানে চাইলে অ্যান্ডের জায়গায় অলসো দিতে পারেন, অলসো। ড্যাশ উই শুড বি অ্যাওয়্যার অফ ট্রি প্ল্যান্টেশন, এই জন্য আমরা গাছ লাগানোর প্রতি সচেতন হব। তাহলে সো, দাস, দেয়ারফর, যেটা আপনার মন চায় দিতে পারবেন, কোনো সমস্যা নেই। নাম্বার 3, a dash a flood is considered to be natural calamity, it is no doubt a blessing for the people. দেখেন প্রথমে বলছে যে আমরা বন্যাকে একটা ন্যাচারাল ক্যালামিটি, প্রাকৃতিক দুর্যোগ বললেও কোনো সন্দেহ নেই যে এটা মানুষের জন্য ব্লেসিং বা আশীর্বাদ। তাহলে প্রথমে আমরা দুর্যোগ বলছি, পরে আবার আশীর্বাদ বলছি। তাহলে দুইটা ভিন্ন ধরনের কন্ট্রাস্টিং কথা না? তাহলে এই ধরনের কথা যদি বলে আমরা এখানে দো বা অল দো ইউজ করি, দো অথবা অল দো। It is considered to be a blessing in the sense dash it makes the soil alluvial. Alluvial মানে হচ্ছে পলিমাটি মতো বা খুব বেশি উর্বর করে তোলে মাটিকে। তাহলে ইট ইজ কনসিডার্ড আ ব্লেসিং, এটাকে একটা ব্লেসিং বলা হয় ইন দ্য সেন্স, এই অর্থে যে, কি অর্থে? দ্যাট, জের বাংলা কিন্তু দ্যাট, তাই না? দ্যাট ইট মেক্স দ্য সয়েল অ্যালুভিয়াল। দেখেন এটা একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, ইট মেক্স দ্য সয়েল অ্যালুভিয়াল, ইট ইজ কনসিডার্ড টু বি আ ব্লেসিং, এটাও একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। আর দুইটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজের মাঝখানে কিন্তু আমরা রিলেটিভ প্রোনাউন হু, হুইচ, দ্যাট এগুলো বসাতে পারি। তাহলে এখানে আমরা দ্যাট বসাবো। ড্যাশ স্লিট ইজ স্ক্যাটার্ড ওভার ল্যান্ড আফটার ল্যান্ড, ড্যাশ মেক্স দ্য সয়েল ফার্টাইল। আচ্ছা, স্লিট মানে হচ্ছে চেরা, স্ক্যাটার্ড মানে এখানে সেখানে, মানে বিচ্ছিন্নভাবে ভূমিগুলো কি করা হয়? স্লিট মানে চিরে যায়। বন্যার পরে যখন মাটি শুকিয়ে যায় তখন সেই জায়গায় কি হয়ে যায়? চিরে যায়। তো বলতেছে ড্যাশ স্লিট ইজ স্ক্যাটার্ড ওভার ল্যান্ড আফটার ল্যান্ড, ড্যাশ মেক্স দ্য সয়েল ফার্টাইল। আচ্ছা, তাহলে আমরা এখানে বলতে পারি জেনারেলি, বা বলতে পারি যে দাস
স্লিট ইজ স্ক্যাটার্ড ওভার অ্যান্ড দেয়ার, অর্থাৎ যেহেতু আমাদের যেখানে সেখানে স্ক্যাটার্ড থাকে, এখানে আমরা জেনারেলিও বলতে পারি, জেনারেলি যেখানে সেখানে মাটির চেরা থাকে, তাই ওভারল্যান্ড আফটার ল্যান্ড ইট মেক্স দ্য সয়েল ফার্টাইল, জমিকে কি করে, মেক্স, তাহলে এটা কি করছে, আমাদের জমিকে উর্বর করছে। তাহলে বাক্যটা দাঁড়ালো জেনারেলি স্লিট ইজ স্ক্যাটার্ড ওভার ল্যান্ড আফটার ল্যান্ড উইচ সেড দ্যাট ফ্লাড হ্যাজ ড্যাশ কনস্ট্রাকটিভ অ্যান্ড ডিস্ট্রাকটিভ সাইড। দেখেন কনস্ট্রাকটিভ ডিস্ট্রাকটিভ দুটো একই ধরনের পার্টস অফ স্পিচ, অ্যান্ড আছে, আমরা জানি দুটি শূন্যস্থানে থাকলে বোথ ডট ডট অ্যান্ড বসে, তাহলে এখানে অ্যান্ড আছে, আমরা এখানে বোথ দিয়ে দিব। এটা দুইটাই হতে পারে, ধ্বংসাত্মকও এবং গঠনশীলও, এটা গঠনও করে ধ্বংসও করে। Number 4, load shedding refers to stopping the supply of electricity for a period of time in a certain area. It is a great curse, এটা একটা বিশাল অভিশাপ, as because since, যেটা মন চায় বলতে পারেন, কেননা people have got used to an electricity oriented life, কারণ মানুষরা একটা ইলেকট্রিসিটি ওরিয়েন্টেড লাইফের প্রতি অভ্যস্ত হয়ে গিয়েছে, অর্থাৎ বিদ্যুৎ ছাড়া চলা যায় না আমাদের। তো এটা যদি না থাকে তাহলে এটা একটা অভিশাপ না, তাহলে আমরা এখানে অ্যাজ বলতে পারি। ইট অকার্স ড্যাশ দ্য পাওয়ার জেনারেশন ইজ লেস, এটা হয় যখন আমাদের পাওয়ার জেনারেশন কম থাকে, তাহলে ওয়েন, যখন মানে ওয়েন দ্য পাওয়ার জেনারেশন ইজ লেস, ড্যাশ ডিমান্ডেড, লেস অ্যান্ড which when the power generation is less than demand, অর্থাৎ কম থাকবে কিসের তুলনায়, ডিমান্ডের তুলনায়, ইজ লেস দ্যান ডিমান্ড, অর্থাৎ চাহিদার তুলনায় কম, তাহলে তুলনা বললে আমরা দ্যান ইউজ করি। ড্যাশ unplanned distribution ড্যাশ illegal connection of electricity are also responsible for it. আমরা দেখেন এখানে দুইটা শূন্যস্থান আছে পরপর, তাহলে আমরা বলতে পারি নট অনলি আনপ্ল্যান্ড ডিস্ট্রিবিউশন বাট অলসো ইলিগাল কানেকশন অফ ইলেকট্রিসিটি আর রেসপন্সিবল ফর ইট, অর্থাৎ শুধু আনপ্ল্যান্ড ডিস্ট্রিবিউশন না, ইলিগাল কানেকশন এটার জন্য দায়ী। তাছাড়া আরেকটা উত্তরও বলা যেতে পারে, মোরওভার আনপ্ল্যান্ড ডিস্ট্রিবিউশন, আমরা এখানে বলতে পারি মোরওভার আনপ্ল্যান্ড ডিস্ট্রিবিউশন, অর্থাৎ অপরিকল্পিতভাবে যখন আমরা বিদ্যুৎ সাপ্লাই করি, অ্যান্ড ইলিগাল কানেকশন অফ ইলেকট্রিসিটি আর অলসো রেসপন্সিবল ফর দিস, তাহলে আমরা এখানে মোরওভার আর অ্যান্ডও বলতে পারছি। তাহলে তাছাড়াও আনপ্ল্যান্ড ডিস্ট্রিবিউশন এবং অনৈতিকভাবে কানেকশন দেওয়াও আমাদের বিদ্যুতের ঘাটতি সৃষ্টি করছে। নাম্বার 5, our environment is getting polluted in many ways. Dash our air is being polluted by smoke from vehicles, household waste, industrial waste, smokes from burning fuels and so on. আচ্ছা দেখেন প্রথমেই বলছে যে আমাদের অনেক ধরনের দূষণ হচ্ছে পরিবেশে, তার একটা উদাহরণ দিয়ে দিয়েছে, তাহলে যেখানে উদাহরণ দিয়ে দিবে সেখানে আমরা কি লিখব, such as বা for example বা for instance, আমরা এখানে for example লিখতে পারি। Dash water is being polluted for using insanitary latrines, for using pesticides in croplands, for industrial waste, dash for many other reasons. আচ্ছা moreover বলতে পারি, moreover মানে তাছাড়াও, এগুলা ছাড়াও আর কি হচ্ছে, পানি দূষিত হচ্ছে, অর্থাৎ বায়ু দূষণ ছাড়া পানি দূষণও হচ্ছে, মানে তাছাড়াও। moreover বলতে পারেন, besides বলতে পারেন, ফার্দার মোর বলতে পানিও দূষিত হচ্ছে, তাহলে moreover না বলতে চাইলে আপনি সিমিলারলিও বলতে পারেন। আচ্ছা এরপরে বলছে ফর ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট ড্যাশ ফর মেনি রিজনস। আচ্ছা তাহলে আমাদের কথা কি দাঁড়ালো যে সিমিলারলি ওয়াটার ইজ বিং পলিউটেড ফর ইউজিং ইনস্যানিটারি ল্যাট্রিনস, ফর ইউজিং পেস্টিসাইডস ইন ক্রপল্যান্ডস, ফর ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্টস অ্যান্ড ফর মেনি আদার রিজনস, এবং তাছাড়াও আরও অনেক কারণে। অ্যান্ড অ্যানাদার ফর্ম অফ পলিউশন ইজ সাউন্ড পলিউশন, ড্যাশ দিস পলিউশন অকার্স বিকজ অফ আওয়ার আনকনসিয়াসনেস, কিন্তু এই পলিউশনটা কি কারণে হচ্ছে, আমাদের অসচেতনতার কারণে। তাহলে আমরা বলতে পারি অ্যাকচুয়ালি মানে আসলে এই সমস্যাটা, বা ইনফ্যাক্টও বলতে পারি, ইনফ্যাক্ট বা অ্যাকচুয়ালি দিস পলিউশন অকার্স বিকজ অফ আওয়ার আনকনসিয়াসনেস, ড্যাশ উই অল শুড বি কনসিয়াস অফ দ্য সাইড এফেক্টস অফ এনি কাইন্ড অফ পলিউশন, তাই আমাদের সবাইকে সচেতন হতে হবে যে কোনো পলিউশন বা যে কোনো দূষণ থেকে আমাদের সচেতন হতে হবে। তাহলে আমরা এখানে সো দাস দেয়ারফর ব্যবহার করতে পারি।
Number 6, the foods that we eat can be divided into 6 kinds dash what substances they contain. আচ্ছা, আমরা 6 ভাগে ভাগ করতে পারি আমাদের খাদ্যগুলোকে, কিসের উপর নির্ভর করে? অ্যাকর্ডিং টু মানে কি? সেই অনুসারে বা সেই মতে। অ্যাকর্ডিং টু এটাও একটা কানেক্টর। অ্যাকর্ডিং টু what substances they contain and what benefits they do to us, উপর ভিত্তি করে আমরা খাবারকে 6 ভাগে ভাগ করতে পারি। ফিশ, মিট, পিস, মিল্ক প্রোভাইড আস উইথ প্রোটিন which builds our body, এখানে আমরা which দিতে পারি বা দ্যাটও দিতে পারি। দ্যাট মানে কি? যেটা আমাদের শরীরকে তৈরি করে, দ্যাট builds our body and help us grow dash we do not take, তার উপর নির্ভরশীল if দিব। Vitamins and minerals, salts protect us from several diseases dash keep us fit for work, অনেক অসুখ বিসুখ থেকে রক্ষা করে এবং আমাদেরকে কাজের জন্য ফিট রাখে। তাহলে এখানে আমরা দিব and। Number 7, where there is will there is a way, this proverb is quite true, ইচ্ছা থাকলে উপায় হয়, এই প্রবাদ বাক্যটি সত্য। People hate their fate, মানুষ তাদের নিয়তিকে ঘৃণা করে, নিয়তিকে পছন্দ করে না dash they cannot get results as their wishes, অর্থাৎ মানুষ যখন তাদের মন মতো ফলাফল পায় না তখনই তারা কপালকে দোষ দেয়। বিকজ দে ক্যান নট, তাহলে এখানে আমরা সিন্স অ্যাজ বিকজ যেটা মন চায় ব্যবহার করতে পারবো। ওকে, কেন দোষ দিচ্ছে? কারণ তারা, মানুষ কেন ঘৃণা করছে? কেননা তারা তাদের মতো রেজাল্ট পাচ্ছে না। তাহলে কারণ বুঝালে আমরা সেটার পূর্বে সিন্স অ্যাজ বা বিকজ ইউজ করব। বাট আ ম্যান ওয়ার্কস ডেলিবারেটলি ফর বিল্ডিং হিজ ফিউচার, সাকসেস উইল টাচ হিম ডেফিনেটলি। বলছে যে যখন একটা মানুষ ইচ্ছাকৃতভাবে তার ভবিষ্যৎ গঠনের জন্য কাজ করবে তখন অবশ্যই সে সফলতা পাবে। তাহলে যখন কাজ করবে তখন সফলতা পাবে, তাহলে আমরা এখানে বলতে পারি when। There is no magic power but it is the magic of hard work, কোনো জাদু নাই কিন্তু জাদু আছে কিসের? কঠোর পরিশ্রমের। আপনার জীবনে কোনো জাদু ঘটবে না যদি আপনি পরিশ্রম না করেন। ড্যাশ ওয়ান গেট সাকসেস, ফরচুন উইল সাইড হিম টু, বলছে ইফ যদি একজন সাকসেস পায় তাহলে ফরচুন তাকে সাইড করে দিবে। তাহলে ইফ যদি, আর দেখেন এটা প্রথমটা প্রেজেন্ট টেন্সে আছে, পরেরটা ফিউচার টেন্স, এরকম থাকলে আমাদের ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্সে পড়ে, তাই আমরা অবশ্যই এখানে ইফ দিব। ড্যাশ দেয়ার ইজ নো অল্টারনেটিভ টু হার্ড ওয়ার্ক, তাই আমরা বলতে পারি সো দাস দেয়ার ফর দেয়ার ইজ নো অল্টারনেটিভ টু ওয়ার্ক, কাজের কোনো বিকল্প নেই, কাজ করতেই হবে। নাম্বার 8, some people think that blood donation is so serious loss of from their body, অনেকেই মনে করে রক্ত দান করা আমাদের শরীরের বিশাল বড় একটা ক্ষয়। it cannot be recovered dash it may cause serious health problems, আচ্ছা অনেকেই মনে করে এটা রিকভার করা যায় না, কেননা এটা অনেক বড় হেলথ প্রবলেম তৈরি করতে পারে রক্ত দান করা। তাহলে তাদের ধারণা এটা রিকভার করা যায় না অ্যান্ড এবং ইট মে কজ সিরিয়াস হেলথ প্রবলেম। তাহলে দুইটা সমস্যা যেহেতু একই রকম পাশাপাশি, তাহলে আমরা অ্যান্ড দিয়ে যুক্ত করতে পারি, যেটা রিকভার করা যাবে না এবং এটা আমাদের সিরিয়াস হেলথ প্রবলেম তৈরি করবে। ড্যাশ দিস কনসেপ্ট ইজ কমপ্লিটলি রং, কিন্তু এই কনসেপ্টটা কি? একেবারেই ভুল। আপনি এখানে বাট, হাউএভার যেটা মন চায় বলতে পারেন, বাট দিস কনসেপ্ট ইজ কমপ্লিটলি রং। Dash most people dash the educated people do not have clear conception on the process of blood donation and its fact, দেখেন বলছে মানুষরা, আবার বিশেষ করে এমনকি শিক্ষিত যারা, তারাও রক্তদান সম্পর্কে এবং এটার প্রভাব সম্পর্কে কোনো সঠিক ধারণা রাখে না। তাহলে মোস্ট পিপল, এটার আগে আমরা কি বসাতে পারি? আমরা এখানে বলতে পারি ইনফ্যাক্ট বা অ্যাকচুয়ালি মোস্ট পিপল, তাহলে আমরা বলি ইনফ্যাক্ট মোস্ট পিপল, ইভেন মানে কি? এমনকি শিক্ষিতরাও, ইভেন দ্য এডুকেটেড, তাদের কোনো সঠিক ধারণা নেই রক্তদান সম্পর্কে। দ্য ফ্যাক্ট ইজ ড্যাশ রেড ব্লাড cells in our body are reproduced again within 120 days, আর আসল ফ্যাক্ট হচ্ছে আপনি রক্ত দিলেও সমস্যা নেই, কারণ 120 দিনের মধ্যে আমাদের যে লোহিত রক্তকণিকা আছে সেগুলো বারবার প্রডিউস হতে থাকে। তাহলে দ্য ফ্যাক্ট ইজ দ্যাট, তাহলে এখানে আমরা দ্যাট ইউজ করতে পারি, কারণ দ্যাটের বাংলা যে কথাটা যদি বাংলায় থাকে তাহলে আমরা দ্যাট লিখতে পারবো। উই শুড অলওয়েজ কিপ ইন মাইন্ড, আমাদের সবসময় মনে রাখতে হবে that all kinds of physical exercise are not suitable for all, তাহলে মাথায় রাখবো যে সকল ধরনের ফিজিক্যাল এক্সারসাইজ সবার জন্য না। that different people have different capabilities dash harder exercise like wrestling dash gymnastics are suitable for young people। এখন দেখেন প্রথমে বলছে এক্সারসাইজ সবার জন্য এক না, এক এক মানুষ এক এক রকম এক্সারসাইজের ক্যাপেবল। ফর এক্সাম্পল, তাহলে এখানে একটা উদাহরণ আছে না, আমরা এখানে কি বলবো? ফর এক্সাম্পল, harder exercise
লাইক wrestling and gymnastics, তাহলে এখানে and আসবে কারণ দুইটা একই জাতীয় কথা, and gymnastics are suitable for young people, কেন, as they have energy to perform that, তাহলে since as because যেটা মন চায় লিখতে পারেন। weaker and old people should take a milder exercises which include walking, jogging, free hand exercise, আর যারা একটু বৃদ্ধ বা বয়স্ক তাদের এমন এক্সারসাইজ করা উচিত যেগুলো মাইল্ড, তাহলে which include walking, jogging, free hand exercise, which। আচ্ছা আসেন চলে যাই 10 নম্বরে। 10 নম্বরে বলছে ইট ইজ নোন টু অল, সবাই জানে, কি জানে, গোল্ড ইজ ভ্যালুয়েবল মেটাল, দ্যাট গোল্ড ইজ আ ভ্যালুয়েবল মেটাল। আচ্ছা এখানে আপনাদেরকে একটু তথ্য দিয়ে নেই যে রিলেটিভ প্রোনাউনগুলো আমরা কখন ব্যবহার করতে পারবো, এরকম দুইটা জায়গা আছে, সেটা হচ্ছে হু, উইচ, দ্যাট, হুম, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন দুটি ক্লজের মাঝখানে এবং যে কোনো ক্লজের সাবজেক্ট হিসেবে। এখানে কিন্তু আমরা মেইনলি গোল্ড ইজ ভ্যালুয়েবল এটা একটা ক্লজ, ইট ইজ নোন টু অল এটা একটা ক্লজ, দুইটা ক্লজের মাঝখানে দ্যাট ইউজ করেছি, তাহলে এটা কিন্তু দুইটা ক্লজের মাঝে এসেছে। আবার আপনারা যদি আগের প্রশ্নতে খেয়াল করেন, যেমন নাম্বার প্রশ্ন দেখেন, এখানে ফিশ, মিট, পিস এন্ড মিল্ক প্রোভাইডস আস উইথ প্রোটিন, এটা একটা ক্লজ, প্রোভাইড ভার্ব আস অবজেক্ট, সাবজেক্ট ভার্ব অবজেক্ট আছে, এটা একটা ক্লজ। আর এখানে বলছে বিল্ডস আওয়ার বডি, আওয়ার বডিকে যদি আপনি অবজেক্ট ধরেন, বিল্ড যদি ভার্ব হয়, সাবজেক্ট ছিল না, তো সেখানে আমরা সাবজেক্ট হিসেবে দ্যাট ইউজ করেছি। তাহলে এখানে কিন্তু রিলেটিভ প্রোনাউন দুইটা কাজে ব্যবহার হচ্ছে, একটা সাবজেক্ট হিসেবে আর একটা দুইটা ক্লজের মাঝে কানেক্টর হিসেবে, তো যেখানেই বসুক কানেক্টর হিসেবেই কাজ করতেছে, সাবজেক্ট হোক আর মাঝে বসুক। এরপরে বলতেছে দেয়ার আর মেনি মেটালস cheaper than gold but they look like it, এমন অনেক মেটাল বা ধাতু আছে যেগুলো দেখতে গোল্ডের চেয়ে সস্তা কিন্তু গোল্ডের মতো দেখতে। ড্যাশ দে গ্লিটার ফর সামটাইমস দে ফেড অ্যাওয়ে ইন দ্য লং রান, খেয়াল করবেন চকচক করে আবার তার চাকচিক্য দূর হয়ে যায়, তাহলে দুইটার অপোজিট কথা, এরকম থাকলে আমরা ইউজ করি দো, অল দো অথবা ইভেন দো, তাহলে আমরা এখানে দো লিখতে পারি যে দো দে গ্লিটার ফর সাম টাইম, যদিও তারা কিছুক্ষণ চকচক করে কিন্তু একটু পরে তাদের এই চাকচিক্য দূর হয়ে যায়। ইন আওয়ার সোসাইটি, আমাদের সমাজে দেয়ার আর অলসো মেনি পিপল, এমন অনেক মানুষ আছে এই স্বর্ণের মতো কিছুক্ষণ চকচক করলেও পরে কি চাকচিক্য শেষ হয়ে যায়। মেনি পিপল হু আর, এখানে হু একটা সাবজেক্ট হিসেবে ব্যবহার হচ্ছে কারণ আর হচ্ছে একটা ভার্ব, এই ভার্বের সাবজেক্ট হচ্ছে হু, তাহলে আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা, হু এখানে যারা অর্থ প্রকাশ করছে, যারা বাহিরে দিয়ে খুব জেন্টাল অ্যান্ড পলিশড, লেটার অন কিন্তু পরে দেয়ার রিয়েল আইডেন্টিটি ইজ রিভিল, তাদের আসল পরিচয় বের হয় কখন, যখন, ওয়েন, তাহলে যখন হিসেবে আমরা এখানে ওয়েন ইউজ করতে পারবো, সময় নির্দেশ করে ওয়েন, তাহলে সময় নির্দেশ করছে যখন, তাহলে ওয়েন দে ডু নট এক্সারসাইজ মোরাল ভ্যালুস, দ্যাটস ওয়াই পিপল সে অল দ্যাট গ্লিটার্স ইজ নট গোল্ড, এটা যদি একটা প্রবাদ বাক্য, এটা মুখস্থ যে অল দ্যাট গ্লিটার্স ইজ নট গোল্ড। এই হচ্ছে আমাদের 1 থেকে 10